হ্যালো, হ্যাঁ যাদে বল, কাজ করছি রে, আর ঘন্টা খানেক টিকিট সব কটা ভোরবেলাতেই হয়ে গেছে। সালা, 5:30 গিয়ে কলকাতা লাইন দিতে হয়েছে, তোর বাবা লাইন দিছে গান্ডু। All tickets confirmed. AC 2. AC 3 ছিল, কিন্তু মোটা বললো সালা শিল্পীরা যাচ্ছি, সবার সাথে বসলে আড্ডাটাই কেসে যাবে। আর চারজন, একটা AC 2 এর খোপ হলে ভালো হয়। সন্ধ্যেবেলা এসে একবার দেখে যান। খাজুরাও যাচ্ছি তো, মেজাজটা একটু টিউন করে নিচ্ছি। হ্যাঁ, কখন আসবি বল? আরে না না, মোটা সন্ধ্যে 8টার সময় আসছে। এই শোন না, তুই এক কাজ কর না, তুই সৌমিত্রকে ফোন কর, ফোন করে বল যে যাওয়ার আগে সবাই মিলে বসে নিলে ভালো হয়। আরে হ্যাঁ রে বাবা, শোন তুই কিন্তু দেরি করিস না। হ্যাঁ শোনা, রাজেশ না, রাখছি। হ্যাঁ হ্যাঁ বাই। কাল কি মহালয়া? কাল মানে আজ রাতে, শোনেন? প্রত্যেক বছর শুনি। আচ্ছা, আপনারা বেড়াতে যাচ্ছেন? হ্যাঁ। খাজুরাহো? হ্যাঁ, নড়বেন না। না, একটু টয়লেট যেতাম। যান, চেঞ্জ করে নিন। না না ঠিক আছে, পরে যাব। বলছি তো যান, আজ আর হবে না। নমস্তস্যৈ নমো নমঃ, যাদি সর্বভূতেষু
साहब गाइड चाहिए आपको, नहीं तो कुछ समझ में नहीं आएगा। नो, यहाँ हर मूर्ति के पीछे एक इतिहास है, एक फिलॉसफी है, मैथमेटिक्स है। हम लोग सिर्फ ज्योग्राफी देखने आए हैं। भाई साहब हम लोग सब आर्टिस्ट है, आगे से सब मालूम है। थैंक यू। कुछ भी मालूम नहीं आपको, आप लोग तो सिर्फ कर्व्स, लाइंस और ह्यूमन एनाटॉमी पढ़ के आए। कोई फायदा नहीं, ये शरीर मंदिर है सर, और उसके अंदर रहती है आत्मा। जिस समय ये मंदिर बनाया गया उस समय का इतिहास नहीं समझेंगे तो ये मिलन का रूप समझ में नहीं आएगा सर। एक देश का मैप कैसे बनता है, इतिहास पढ़िए, समझ में आ जाएगा। किरे शबदारी के लिए, अरे एखाने सब कटा गाइड एक ही कथा बोले, इच्छेले पड़े बेरिए शुने निस। ए सौमित्र मेरो जोनो तो प्लीज पैसा दिए शुनिस ना। सर जी पैसा देवे ना, यहाँ बहुत बंगाली आते हैं, मैं बांग्ला जानता हूँ थोड़ी थोड़ी, 15 सालों से यही काम कर रहा हूँ, सिर्फ पैसों के लिए नहीं, कमिटमेंट। ताहले ओ कत नेबेन? एक कप चाय पिला दीजिएगा। आइए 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 सर। आइए सर आइए, इस मंदिर से शुरू करते हैं, ठीक है? एक एक करके आपको सारे मंदिर दिखाता हूं। हजारों साल पहले चंदेलाओं का बनाया हुआ तंत्र साधना का यह मंदिर, यहां बहुत सारे मंदिर हैं सर, लेकिन उनमें सबसे पुराने हैं विश्वनाथ मंदिर, लक्ष्मण मंदिर और कंडारिया महादेव मंदिर। कुछ बेवकूफ टूरिस्ट लोग यहाँ इरोटिक्स देखने के लिए आते हैं, लेकिन जितना इरोटिक्स यहाँ है उससे कहीं ज्यादा वो लोग अपने प्रैक्टिकल लाइफ में सोचते हैं, शहर के लोग है ना सर। चलिए छोड़िए, अभी हम काम की बात करते हैं। आइए, अभी आप देखेंगे कि हजारों साल पहले नारी कैसे पुरुषों के इक्वली सब कुछ कर सकती थी, और सिर्फ खूबसूरती ही नहीं और भी बहुत सारे गुण थे उसमें, और इसीलिए वो फिजिकली फिट भी थी, बिल्कुल जिमनास्ट की तरह। वो लड़कियां जिमनास्टिक करती हैं ना, बिल्कुल उनकी तरह। देखिए अगर शरीर फिट नहीं है, तंदुरुस्त नहीं है, तो संगम में कोई सुख नहीं है। नेचुरली अभी थोड़ी देर पहले आपके उस दोस्त ने वहां पे आपको मोटा बोल के पुकारा था, तो 2-3 बंगाली वहां थे, हंस रहे थे। क्यों बताइए तो? क्यों? क्योंकि आपने अपने शरीर पर कभी ध्यान ही नहीं दिया, इतना इतना मांस भात खे पूरा बर्बाद करके रख दिया शरीर को। शरीर हो तो दादा जैसा, मान लीजिए अभी आप दोनों को एक एक खूबसूरत औरत दी जाए, तो ये दादा जितना सुख जितना आनंद उसे दे पाएंगे आप हरगिज नहीं दे पाएंगे, क्योंकि आपने अपने शरीर पर कभी ध्यान ही नहीं दिया। अब काम सूत्र पढ़ा आपने? हाँ जी, 6 times. वेरी गुड। तो देखिए यहां काम सूत्र को फॉलो किया गया है, इन पैनल्स को देखिए। अरे जयदेव, हाँ एक्टर जिनिस आमाके रेगुलर भावा की रे, এই ধরে ভারতীয় নারীর আদর্শ মূর্তি চেহারা, হ্যাঁ এই তো শিল্পীর চোখে নিখুঁত নারী। হ্যাঁ পুরুষ শিল্পীর ফ্যান্টাসি চোখে। ফাইন, কিন্তু শিল্পী কি এইভাবে নারীকে দেখতে চায়? চায়। বরা যৌবন মদে মত্তা, অথবা ধর বাউলের ভাষায় বুকেরও দিঘির জলে যৌবনের পদ, নাবিতে কুণ্ডলিনী আত্মা কাঁদে জঠর তলে। মানে এক হাতে নারীর মাতৃত্ব, এক হাতে নারীর যৌবন, কবে বলে গেছে বল? হ্যাঁ আচ্ছা জয়দেব, তোর কি মনে হয় না এসব অপ্সরা মূর্তিগুলোর অহেতুক এনলার্জ ব্রেস্ট? সঙ্গম করার চেষ্টা
কোনো সাধারণ মহিলার এরকম ফার্ম ব্রেস্ট হয়? হ্যাঁ, এটা অ্যাবনর্মালি বিগ ইয়ার। এদের কাছে তো প্যামেলা অ্যান্ডারসনও বাচ্চা মেয়ে। মাই কোয়েশ্চেন ইজ, এটা কেন? জাস্ট মেল ফ্যান্টাসি? হ্যাঁ, পয়সাই যখন দিচ্ছি তখন গাইডকেই জিজ্ঞেস করি। চ, এই তুই এসব হিস্ট্রি জিওগ্রাফি বলেছিস তো, তোর উপর কিন্তু খেপে আছে, আরো রেগে না যায়। লেটস সি। দাদা, মানে যে আপকো বলা ও বুরা তো নেই লাগা আপকো, লেকিন মানে যে কুছ ভি বলা সচ বলা। আমার কথা ছড়িয়ে উল্টো দিকটাও ভাববেন, নারী সে যদি সুন্দর না হয় তারও যদি শরীরে যৌবন না থাকে সেও আনন্দ পাবে না, আর ধরুন আনন্দ দিতেও পারবে না, তাই না? ইয়েস, বিলকুল ঠিক। মেয়েদেরও ফিজিক্যালি ফিট তন্দুরস্ত হতে হবে। এক এক মূর্তি দেখি দাদা, দেখি আপ লোক তো আর্টিস্ট লোক না, ইন অপসরাও কে প্যারো কো দেখিয়ে, ফক্স দেখিয়ে, নিতম্ব দেখিয়ে, ইয়ে কার্ভস দেখিয়ে, ইয়ে বেন্ড দেখিয়ে। ইয়ে আজকাল কি ও FTV MT ওয়ালি বিমার মডেলস নেই হ্যায়, উনকি তো হাড্ডিয়াঁ দিখাই পড়তি হ্যায়। ইনকি পূর্ণতা দেখিয়ে, কোমলতা দেখিয়ে। আমার একটা প্রশ্ন ছিল গাইড ভাইয়া। হ্যাঁ, হিস্ট্রি সে আর জিওগ্রাফি সে? আমার কথা কিছু মনে করেন? নেই নেই নেই, এই ওদিকে ওদিকে কিরকম দেখলি, এটা যাবি একবার? দাদা বলছি তোকে। আচ্ছা, এসব মূর্তিতে সবার বুক, ব্রেস্ট এত বড় কেন? এটা তো অ্যাবনর্মাল না? আর তাছাড়া সবার এক রকম শেপ, আপনার কি মনে হয়? আমার মনে ওটা একটা মডেল, নিখুঁত করে দেখা নাই। নাই নাই দাদা, নাই। ইনকা সওয়াল বড়া আচ্ছা, বড়িয়া সওয়াল হ্যায়। আপ লোগ বাংলা মে ব্রেস্ট কো ক্যা বলতে হ্যায়? চলে বুক। নো, তবে স্তন। এসো স্যার। হ্যাঁ, ইয়ে স্তন। তো ঈশ্বর নে নারী কো ইয়ে স্তন ক্যো দিয়া? কেবল পুরুষোঁ কে লিয়ে? ইয়া ফির ও জওয়ানি, যৌবন? নেভার। আচ্ছা, আপনি তো মা কা দুধ পিয়া না, উসি জগহ সে, সেম প্লেস। তো ইয়ে স্তন কভি যৌবন হ্যায় তো কভি বচ্চে কে লিয়ে অমৃত। হ্যাঁ, আমি কুমোরটুলিতে কেউ দেখেছি যে শুধু বাস নয়, দেবী মূর্তির কোমরও বেশ চওড়া হয়। অ্যান্ড অ্যাকর্ডিং টু দেম, যে নারীর পেলভিক বোন যত বড় হয়, যত চওড়া হয়, সে গর্ভে বাচ্চাকে তত বেটার ক্যারি করতে পারে। সো ইন আদার ওয়ার্ডস, ওয়েল নারিশড ব্রেস্টস, ওয়েল ফর্মড হিপস, দ্যাট মেক্স এ বিউটিফুল ওম্যান। নট অনলি দ্যাট ডিয়ার, ইট মেক্স দেম সেক্সি টু। হুম, ইয়েস। আর ইসিলিয়ে উসকো ইতনা এনলার্জ করকে বানায়া গয়া হ্যায় কি সবকো দিখাই দে। নারী সঙ্গম মে ভি হ্যায় আর নারী সংসার মে মা ভি হ্যায়। নারী হ্যায় পূর্ণতা কা প্রতীক। এমনিতে মেয়েদের ফিগার ভালো না হলে দে কান্ট অ্যাট্রাক্ট অ্যাটেনশন। পার্সোনালি আই কান্ট থিঙ্ক অফ আ ওম্যান উইথ মি হু ডাজন্ট হ্যাভ আ স্লিক ক্যান্ড সেক্সি বডি।
পিতৃ বাড়ির অ্যাসেট হচ্ছে রক্ষণশীলতা, তাই আমায় তোমাকে নিয়ে এই খাজুরাহো মন্দিরে আসতে হলো। কারণ তোমার বাবা মা কালকে এসে মন্দিরটা থেকে গেছেন, কারণ এই অ্যাডাল্ট সিন তারা মরে গেলেও তোমার সঙ্গে দেখতো না। আমাদের ছোটবেলায় কী হতো জানিস তো, ওই সিনেমা হলে সিনেমা দেখছি, হিরো হিরোইনের হাত ধরলেই বাবা ডেকে হাতে লজেন্স ধরিয়ে দিত। কেন বলতো? মানে মনটা অন্যদিকে ঘুরিয়ে দিত আর। আমার বয়সটা তো কম হলো না তাতাই, বাবা তো পারলে আমার অফিসে গিয়ে বসে থাকে, দম বন্ধ করা কোমোট একটা ব্যাপার। My God! Hey, তুমি? What a pleasant surprise! I know. তুমি এখানে? আমি এসেছি বেড়াতে কাকুর সঙ্গে। আচ্ছা। বাবা মা এসেছেন, কাল ঘুরে গেছেন আর কি। ও। হ্যালো। হ্যালো। আপনি? ও যাদবপুরের বন্ধু। ও। না আমি যাদবপুরে পড়তাম না, আড্ডা মারতে যেতাম। আসলে কলকাতা সব বিউটিসা তো জেইউতে প্রথমে ভর্তি হয়। তাই আমরা আর্ট কলেজ থেকে ভাগ ভাগ করে জেইউ আর প্রেসিডেন্সিতে যেতাম। I see. But nothing new. মানে উই ডিড দ্য সেম থিং। আমি ল কলেজ থেকে লেডি প্রেম যেতাম জাস্ট প্রেম করতে। ও বাট ওই ওই একটাই প্রেম, সেটাই বিয়ে, নো ফ্লার্টিং। ছবি আঁকা কেমন চলছে? খুব ভালো। এই তো অগস্টে দিল্লিতে একটা এক্সিবিশন হয়ে গেল, গ্রেট রেসপন্স। বিয়ে? পাগল। কেন? আচ্ছা কাকু আপনি বলুন, একবার বিয়ে করলে সারা জীবন তার প্রেমই করতে পারবো না? আপনাকে তো মশাই কালটিভেট করতে হচ্ছে। একা সন্ধ্যাবেলা আমার বাংলোয় চলে আসুন না, জমিয়ে আড্ডা মারা যাবে। আমার সাথে কিন্তু আরো তিনজন বন্ধু আছে। ওহো, নিয়ে আসুন। ওকে চলে তো, চলে দাঁড়ান আলাপ করে দিচ্ছি। জয়দেব মোটা শোন, আয় অসাধারণ। আর ওকে আজও মোটা বলে খেপিয়ে কোনো লাভ হয়নি। সৌমিত্র ছিল তো এক্ষুনি, দাঁড়া আমি দেখছি। হ্যাঁ দেখ তো, সৌমিত্র খুব ভালো ছবি আঁকে, তবে ওর বানানো স্কাল্পচার ওর পেন্টিং এর থেকে অনেক ভালো। আই সি। হ্যাঁ মানে মোট কথা ও আমাদের মধ্যে সব থেকে বেশি ট্যালেন্টেড আর কি। মানে ও শুধু ফার্স্ট ক্লাস ফার্স্টই নয়, ওর কাজ দেখলে বুঝতে পারবেন ও কি অসামান্য প্রতিভা। ওই তো সৌমিত্র কাম। কিরে কোথায় ভ্যানিশ হয়ে গেছিলিস? এ হচ্ছে সৌমিত্র, আমার মতো অনর্গল কথা বলে না, তাই একটু কম কথা বললে প্লিজ কিছু মাইন্ড করবে না কাকু। সৌমিত্র আলাপ করে দি, তিস্তা আমার কলেজ জীবনের বন্ধু, অ্যান্ড হি ইজ কাকু। তিস্তার ওয়ান অ্যান্ড অনলি কাকু প্রেমাংশু মিত্তির। নমস্কার, ওকালতি করি
ছোটখাটো একটা বিজনেস টিজনেস আছে এই আর কি। আমার একটা ছোট বাংলো আছে এখানে। ও, আপনি এখানেই থাকেন? নো, কলকাতা। শোভাবাজারের মিত্রের বাড়ির নাম শুনেছেন? পুরুষোত্তম মিত্রের বাড়ি। 1835 সালে ওই বাড়িতে বেলজিয়াম গ্লাসের একটা কিউপিডের মূর্তি দেড় হাত মতো বিলেত থেকে আনা হয়েছিল। অ্যাবসলিউটলি রাইট। তারপর 1983 ওটা চুরি হয়ে যায়। গোয়েন্দারা ওটাকে উদ্ধার করে জব্বলপুরের একটা চোরাই দোকান থেকে। তখন অবশ্য মূর্তির একটা ডানা ভাঙা ছিল। আরে বাবা, পুরো ফেলুদা। ইয়েস, মাই গুডনেস। আসুন। বাহ, কি সুন্দর দেখতে। বল দেখ, এতক্ষণ নারী নারী নিয়ে আলোচনা হচ্ছিল। এমন সময় আসিলা গোপনে, অপলক আঁখি সুপ্ত স্বপনে, ঝরিতেছে যেন জ্যোৎস্নার দেহ তীব্র আবেশে যতনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। সাধু সাধু। ভূগোলের গুষ্টির তুষ্টি কিন্তু হয়ে গেল বস। কেন? এই খাজুরাও দিয়ে যে তিস্তা বয়ে যাবে কোন সালা জানতাম। ওটা বাড়াবাড়ি করিস না, তিস্তার মতো লাখ লাখ মেয়ে কলকাতা ভিড়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ বেড়াচ্ছে, তবে তারা তো আমাকে আলাদা করে আসবেন বলেনি। এই সৌমিত্র, মোটা কিন্তু ওখানে গিয়ে ড্রিঙ্ক করে আলফাল কিছু একটা বলে দেবে। তোর বন্ধু যখন তখন তো একটু ঝোলাবেই। এই আমাদের গাইড কোথায় গেল রে? এই দেখেন না, দেখেন সবার সব কিছু ঠিকঠাক আছে তো? পার্সেসগুলো ভালো করে চেক করে নাও, এখানে গাইড কিন্তু ডেঞ্জারাস। অন্য মনস্ক হলেই কেলো। তুমি মহান শিল্পী, হাঁ করে স্তন পর্যবেক্ষণ করছো, আর অধস্তন গাইড ব্যাগ ঝেড়ে ধাঁ। স্যারজি, ওই তো যা। হ্যাঁ আয়ে স্যার। ইয়ে এক মিনিট স্যার, এক মিনিট। ইয়ে লিজিয়ে স্যার। পজেস কি কাণ্ড হি সব। থ্যাংক ইউ। হ্যাঁ আপকে লিয়ে স্যার। ও ইরা ইয়ে ইয়ে আপকে লিয়ে। থ্যাংক ইউ ভেরি মাচ। আর আপকে লিয়ে স্যার, কে লিজিয়ে। बहुत सर, थैंक यू सर। गरीब आदमी की तरफ से छोटा सा तोहफा है। ये नहीं, ये कैसे हो सकता है? प्राइस कितना है? नहीं नहीं सर, क्या प्राइस का, मैंने बोला ना छोटा सा तोहफा है सर। अरे कम से कम इस मेड़ों को तो याद रखिएगा जिंदगी में। ऐसा मत बोलो। सर मेरा ये कार्ड रख लो आप। आप दोबारा कभी आओ, आपको दोस्त आए या घर वाले आए तो बोलिएगा नरेश गाइड से मिलना। बस 70-80% करो तो हम ही लेंगे एकदम। अच्छा सर चलते हैं। सुंदर ना? শুধু বাবা আছেন বুঝি? বাবা 96 সালে, আমি একাই থাকি। ও দেখো বাপু, একা একা থাকো না, খেয়ে দিয়ে আবার শরীর টরীর খারাপ করো না যেন। ভেতরে ডাকছি, আসছি। হ্যালো কোয়াইট ম্যান। আমি একটু কম কথা বলি, কিছু মনে করবেন না। ও কোনো ব্যাপার নয়, সবাই যদি একসঙ্গে কথা কয় তাহলে শোনবার কেউ থাকবে না কো। আমি তো তোমারই দলে, কিন্তু আমার ওই ভাই দেবাংশু, ও আবার একটু অন্যরকম। দাদা ডিনার ইজ রেডি। এই তুমি তো এক গ্লাসও নিলে না সমস্ত। দু গ্লাস জল খেলাম যে। ও কিন্তু আর্ট কলেজে ফার্স্ট ক্লাস ফার্স্ট। হ্যাঁ মানে নট অনলি দ্যাট, হি ইজ ইমেন্সলি ট্যালেন্টেড। তুমি কি আঁকো? দেহ। আঁকতে বানাতে মানে মানুষের শরীর ফ্যাসিনেটিং। আপনি দেখবেন প্রত্যেকটা শরীর প্রত্যেকটা শরীরের থেকে আলাদা। কি হয়, শরীরের একটা নিজস্ব নিজস্ব মুখ আছে, আমি সেই রিয়াকশনটা সব থেকে বেশি ধরতে চাই। ও তাই বুঝি খাজুরাহোতে আসা? আই মিন কাইন্ড অফ অ্যান একাডেমিক টুর। আচ্ছা কিন্তু এরা না ওই ইরোটিক্স নিয়ে বড় বাড়াবাড়ি করে। তুমি বলো, তুমি সেরকম কিছু দেখেছো? কি হলো, খেয়ে নেবে চলো, খাবার ঠান্ডা হয়ে গেল তো। যাচ্ছি, যা যা।
আড্ডাটা জমতে দিলে না কো। একদিন শোভা বাজারে এসো, বেশ জমি আড্ডা মারা যাবে, বুঝলে? বেশ কামা খামাখা এই সাইজের গোলদা। তোমার অ্যালার্জি টালার্জি নেই তো? হ্যাঁ, না না। তাহলে বেশ জমিয়ে খাও, বুঝলে? গিন্নি নিজের হাতে রান্না করেছে তোমাদের জন্য এই স্পেশাল ভাবে বোয়াল মাছ। একা কেন, আমিও খাবো। বেশ বেশ আনা। না না, বেশি করে দে তো, এই ফুলকপি কড়াইশুঁটিটা দে দে দে। আচ্ছা ঠিক আছে। অরিজিৎকে আর খেতে বারণ কর। আরে ও এনজয় করছে, কোথায় দে না। আস্তে আস্তে, দেখছিস আবার ওরকম করছে, বল ওকে। বাদ দে না। তোমরা প্লেট নিয়ে নিলে ড্রিঙ্কস? না মানে অনেক রাত হয়ে গেছে, এবার তো ফিরতে হবে। খিদে পেয়ে গেছে। ঠিকঠাক নিয়েছো তো সব? হ্যাঁ। আচ্ছা জয় দেব, এখানে চিংড়ি মাছটা সেরকম পাওয়া যায় না জানো? তবে ফ্র্যাঙ্কলি এত ভালো বোয়াল পাবো কিন্তু আশা করিনি। না না, খুব ভালো। তোমরা বললে বেঙ্গলি ডিনার, জয়দেববাবুর বোধহয় খাওয়া দাওয়ার ব্যাপারে সেরকম ইন্টারেস্ট নেই নাকি? না না কাকু, ও দারুণ প্যানাতে পারে। আচ্ছা, ওরে বাবা, এখন আপনার ওই বাংলা এসছে তো, তাই একটু মেপে চুকে খাচ্ছে। আমার তো লাকটাই খারাপ। কেন দেখুন না, যা খাই তাই গায়ে লেগে যায়। না না, তুমি আমাকে দেখো না, কত ডায়েটিং করি। দেখো মাঝে তো ইনফ্যাক্ট হার্বাল লাইফ শুরু করলাম। আচ্ছা, শরীর মানে কখনো, আমার তো ইনফ্যাক্ট মুড ভালো থাকলে ফ্যাট লেগে যায়। কোনোদিন রবীন্দ্রসঙ্গীত গাইলে দেখি পরের দিন 5-6 পাউন্ড ওজন বেড়ে গেছে। তুমি ভাই একটু জল খেয়ে নাও, তুমি একটু পোলাও না। না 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 না, আরে আরে, ওকে একটু ভাত দাও তো, এত কম খেলে চলে? আমি কমই খাই। ও ডায়েটিং করছো বুঝি? আমার আবার ডায়েটিং কিসের? ও হ্যাঁ শোনো, এই বোয়াল কিন্তু 2 পিস নিও, একদম টাটকা মাছ ছিল জানো, আমি বরং একটু গরম পোলাও নিয়ে আসি। এই হচ্ছে তোমাদের আজকালকার ছেলে মেয়েদের একটা দোষ, কিছুতেই খেতে চাও না। এই যে এই দেখো আমার কন্যা, ইঁদুরের চেয়েও কম খায়। তুমি এবার খেয়ে নাও। না না, আমি পরে খাবো। পরে আবার কি, ঘড়িটা দেখো একবার। ভাতটা, ওষুধ খেয়েছো? আপনি খাবেন না? কি করা হয়? এই তো একটা এনজিওতে কাজ করি। নিরালার নাম শুনেছেন? ওরে না, একটু খেয়ে নে। মানে জয়দে বলছিল এবারে পমিটমি করে ফেলবি, মুশকিল হয়ে যাবে। নে প্লিজ। ওর মতো এমন হোমিওপ্যাথিক বডি আমার নয়। আরে ঠিক আছে ঠিক আছে, নে এবার একটু খেয়ে নে তো। আজ রাতে আমি আর খাবো না। বুঝতে পারছিস না কেন, গাটা গুলোবে, সেটাটা কাণ্ড হয়ে যাবে। নে প্লিজ, এটা আমার রিকোয়েস্ট, খা। কাম অন, খা। থ্যাংক ইউ। আরে আরে, এটা তো দেখলি, এই কারণে ড্রিঙ্ক করাই আমার আপত্তি। আচ্ছা একটু আগে তো ঠিক ছিল। না ঠিক ছিল না, এতটা এতটা করে নিচ্ছিল, একেবারে হাগরের মতো গিলছিল। ব্রাদার, তোমাদের খাওয়া দাওয়া সব ঠিকঠাক হচ্ছে তো? হ্যাঁ। তোমাদের ওই বন্ধু অরিজিৎ খেলো না? আর বলবেন না, ও মানে একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছে আর কি। ঠিক আছে ঠিক আছে, লেট হিম বি, ডোন্ট ওয়ারি, ইউ ক্যারি অন। হ্যাঁ শিওর। নেখা, তোমাকে একটু দি। এই জন্য ছেলে ছোকরাদের হাতে মদ দিতামি, এরপর বমি করলে আমি কিন্তু প্রেমাংশকে দিয়ে ঘরমোচা করাবো। আস্তে, ওরা ওখানে ঘোরাঘুরি করছে, শুনতে পাবে না। এবার বোধহয় খেয়ে নেওয়া উচিত, নইলে শরীর খারাপ লাগবে। এতক্ষণে মনে পড়লো, I'm fine. এখন খাবো না, পরে খাবো। পরে আবার, পরে আর কখন খাবে, সবার তো খাওয়া হয়ে গেছে। ভেতরে গিয়ে খেয়ে নিলেই ভালো হয়।
মহব্বত চেয়ে আমার খিদে কমে যায়। মানে ভালো থাকতেই হবে, যেভাবে হোক যেমন ভাবে হোক ভালো থাকতেই হবে সবাইকে। চরে খেনে তোর খাওয়া হলে বেরবো। হ্যাঁ মাসিমা বসে আছে, বারান্দাটা কি সুন্দর না, কি রোম্যান্টিক, মনের সব ভিতরের কথাগুলো না ফট করে বলে ফেলতে ইচ্ছা করে। ঠিক আছে বাবা, যাচ্ছি যাচ্ছি। বারান্দারা সত্যি রোম্যান্টিক, মনের অনেক না বলা কথা বলে ফেলতে ইচ্ছে করে। শুনুন, আপনার সঙ্গে দেখা না হলেই ভালো হতো। যেমন গাছের সাথে লতার পিড়ি, পানের সাথে চুনের পিড়ি গো, চুন বেশি খাইলে মুখ পুইরা যায়, চুন বেশি খাইলে মুখ পুইরা যায়, কম খাইলে ভাই মুখ জলে, প্রেম করো না দুইজনার মন সমান না হইলে। যে ছেলেটা চিরটাকাল বলে এসছে আমি ব্যাচেলার থাকবো, বিয়ে একটা ফালতু ব্যাপার, তার মন এমনভাবে বদলে যায়। হরে কৃষ্ণ। অন্যায়? না না, অন্যায় তো বলিনি, বরং ভাবতে তো ভালোই লাগে। পাথরের গায়ে সবুজ চারা দেখতে কার না ভালো লাগে বল। রিয়ার সঙ্গে যখন রোজ দেখা করতে যেতাম কত আওয়াজ দিতিস, নারী ছাড়া তোদের চলে না। আর তুই এখন বানাচ্ছিস নারী, আঁকছিস নারী, ভাবছিস নারী। প্রেমে আমার ভয় হয় জয়দেব। তুই দেখ আমি নারী শরীর আঁকছি বা বানাচ্ছি, তার মধ্যে তার মনটা তার ভাবনা এসব জুড়ে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু সত্যি সত্যি যখন সে নিরাভরণ হয়ে আমার দুহাতের তালুতে, তখন সে তার মায়া তার ঘোর হারিয়ে ফেলবে না তো? ডিফিকাল্ট, তোকে বোঝাতে পারলাম না। না কেন তাহলে তিস্তার সঙ্গে দেখা করার জন্য পাগল হয়ে আছিস তুই? দূর ভুলতেই পারছি না, কাল কি করেছি জানিস, শোভা বাজারে ওদের বাড়ির সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, তুই ভাবতে পারছিস? স্টুপিড, কি হচ্ছে আমার প্রেম? অরিজিৎটাকে বললাম আমার সঙ্গে দেখা করিয়ে দে, বলল বোকামি করিস না। তুই তিস্তার চোখ দুটো দেখেছিস, তোকে অপছন্দ করে, ভালোবাসে? না মানে অপছন্দ করে না। ওর চোখ দুটো শুনতে চায়? হ্যাঁ 100% চায়। তুই চাস? সালা ভুলতেই পারছি না। এই মেয়েটা আমায় ভালোবাসিস? না, তোদের এই নিরালা কথাবার্তার মধ্যেখানে আমার থাকাটা রসভঙ্গ হচ্ছে ভাই, আমি আসি। দা কি বলি, নিরালা? হ্যাঁ। থ্যাংক ইউ। কেন? ওয়েট, তুই জানিস না তুই কি করলি, বাউলের মতো একটা কাজ করে ফেললি, গানটা গাইছিলি গা না? গানের সাথে পিরিত বাদে মাতালের পিরিত মদে গো,
ইটে হয় না পিরে, আবার ইটে ইটে হয় না পিরিত, পিরিত হয় ভাই কাদা জলে, প্রেম কইরো না দুইজনার মন সমান না হইলে। নিরালা নিরালা কি নিরালা নিরালা করছিস? নিরালা কি পরশ পাথর? বিরক্ত করলাম আপনাকে? আই মিন না, ভেতরে বসে কথা বলে ভালো হয় না? না, ইটস ওকে। ভাবছিলাম কি তোমায় ভুলতে পারছি না কেন? আরে বলো না ভাই, তিস্তাকে তোমার ভালো লেগেছে? সবারই লাগে, যার চোখ আছে তারই ভালো লাগবে। তবে আমি বারণ করার পর ভালো লাগাটা কেটেও যায়, কারণ কোনো পুরুষকেই তিস্তার পছন্দ হয় না। ও একেবারে টিপিক্যাল একা থাকার মেয়ে, চুপচাপ, কোয়াইট একটা এক্সিস্টেন্স। না আমি না, সৌমিত্র মানে, হ্যাঁ মানে ওর একটা সফট কর্নার তৈরি হয়েছে, মানে কর্নার বলে সেটাকে ছোট করা হবে, স্কোয়ার, মানে তিস্তা অনেকখানি ওর মনটা জুড়ে নিয়েছে। আচ্ছা কেন আমি সবসময় ঠিকভাবে বলো তো? বুঝতেই পারছি যে পুরো ব্যাপারটা আপনার তোমার কাছে খুব সাডেন। একটা কথা বলি, আমরা দুজনেই অ্যাডাল্ট, স্ট্রেট কথা বলা ভালো, দুজনে যথেষ্ট বড় আমরা, সেখানে আপনি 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 হয়ে যাচ্ছে। এনিওয়ে স্বচ্ছন্দে না বলতে পারো আমাকে, আমার খারাপ লাগবে, ইটস ওকে। তিস্তা কি রে, কতক্ষণ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবি? হ্যাঁ আমার ঘরে কি বস, গেটের সামনে দাঁড়িয়ে যা, ভেতরে কি বস, যাও। শর্মিষ্ঠা দি আমার বেস্ট ফ্রেন্ড, এখানকার ম্যানেজার। আমি বলছিলাম কি একটু বলে আসি ভেতরে, মানে সত্যি তো এখানে দাঁড়িয়ে কথা বলাটা, মানে এখানে না হলেও যদি অন্য কোথাও বসে আমরা কথা বলি তাহলে ভালো হয়। হ্যাঁ শিওর, বেদুইনে চলো, কাছাকাছি হবে, তাড়াতাড়ি লাঞ্চ করে নেব। ওরা বিরিয়ানির সাথে ডিমও দেয়। Yes.
আমি গেছিলাম পরশু এই নটা নাগাদ। তখন ওই জাস্ট এটা আউটলাইনটা কমপ্লিট করে পেজটা চাপাচ্ছে। ক্যানভাস জুড়ে একটা মুখ পোর্ট্রেট। ছবিটা দেখে কিন্তু আমার এক মিনিটের সময় লাগেনি যে ছবিটা কার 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 আবার তুই স্যার ডোন্ট টেল মি ও শিট। চুলটা এরম করে রয়েছে আর চোখটা আমি জানতাম এরকম একটা গান্ডমি সৌমিত্র করবেই। তিস্তার ওই খাজুরের বাংলো থেকে নিয়ে যাওয়াটাই আমার ভুল হয়েছে। আরে আমি কতদিন ধরে তিস্তাকে চিনি, চল একদিনে একটা এক্সট্রা কথা বলার সুযোগ পাইনি জানিস। আর ওর ফ্যামিলি, চল 100টা সৌমিত্রকে না এই এই করে কিনে নেবে। সালা আটলান্টিকে পুঁটি মাছ, আমার যা লজ্জা লাগছে না, ফিলিং সো ব্লাডি এম্বারেসড ইয়ার। ও আমার সোর্সে ওখানে ঢুকে পুরো চটকে চাটনি করে দিচ্ছে, বুঝবে যখন তিস্তার কাছে লাত খাবে না বুঝবে। একমাত্র ক্লাবে এলেই বাবা কিচ্ছু বলেন না। আমার ঠাকুরদার আমল থেকে এই ক্লাবের মেম্বার সবাই। ইনফ্যাক্ট আমার কাকা জ্যাঠারা সব বিভিন্ন পোস্টে আছেন এখানে। আমার সেজো জ্যাঠা যেমন সেক্রেটারি, তারপরে ওই তাতাই, ওই আমার সেই কাকা তাতাই তাতাই এখানকার লিগাল অ্যাডভাইজার ফর দ্য পাস্ট 10 ইয়ার্স। তাই বাবা বলেন যে কোথাও যদি কখনো যেতে হয় বন্ধু বান্ধবদের নিয়ে বা কলিগদের নিয়ে, সোজা ক্লাবে চলে যাবে, এদিক ওদিক যেন না দেখি। রাস্তায়, হোটেলে, পার্কে, মিত্তির বাড়ির মেয়ে তো। তো আপনি কোন ক্লাবের মেম্বার? সবুজ সংঘ। কোথায় সেটা? পাড়ায়, আমাদের পাড়ার ক্লাব। কখনো ফুটপাতের ধারে ভাঁড়ে চা খেয়েছেন? মাঠের মধ্যে খালি পায়ে শিশিরের ওপর হেঁটেছেন? তারপরে ঝুপড়ি দোকানগুলো হয় না, 6 টাকার ডিম ভাত খেয়েছেন? বলে শেষ করতে পারবেন না। কিছুই করা হয়নি আমার, এই চাকরিটাও বাবার করিয়ে দেওয়া, সেখানেও মিত্তির বাড়ির মেয়ে বলে নতুন বউয়ের মতো আগলে রাখে, কোনো কাজের চাপ দেয় না, পাছে বাবা ডোনেশন বন্ধ করে দেয়। কখনো সুইজারল্যান্ড গেছেন? টেমসের জলে পা ডুবিয়ে সূর্যাস্ত দেখেছেন কখনো? রোমের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে রবীন্দ্রসঙ্গীত গিয়েছেন? আমি গিয়েছি, তাও কত কি বাকি রয়ে গেল। বেটি নমস্তে, সব কেসে হ্যাঁ বেটি? আচ্ছে হ্যাঁ, বহুত আচ্ছা। কুছ চাহিয়ে বেটি? এক ভাঁড় চা হবে? ভাঁড় ইহা ইস ক্লাব মে? ঠিক হ্যায় মনোহর চাচা, আব যা বাদ মে। ঠিক হ্যায়। আমায় ফুটপাতের এক ভাঁড় চা খাওয়াবেন? Thank you.
সব হটকারিতে আমার একদম বরদাস্ত নয় কো। তোমার যথেষ্ট বয়স হয়েছে, এইরকম একটা ছেলে মানুষের মধ্যে তুমি নিজেকে জড়িয়ে ফেলছো কি করে? কোথাকার কে এক ছোকরা আর্টিস্ট, তাকে তোমার হঠাৎ ভালো লেগে গেল? যে ছেলেটা একটা ছবি বেচতে দরজায় দরজায় সেলস বয়ের মতো ঘুরে বেড়ায়, তার সঙ্গে তুমি রাস্তায় ঘুরে বেড়াচ্ছ, সিনেমা দেখছো আর ভাবছো তোমার বাবা টের পাবে না কো। আচ্ছা তুই তো আগে আমাদের জানাবি, হ্যাঁ আচ্ছা কি ছেলে বিয়ে করবি, তার কোনো ছিঁড়িছাঁদ থাকবে না কো? আর কি বংশ বলো, বাপ নেই মা নেই, হ্যাঁ একেবারে ছন্ন ছাড়া। ছটা বাবা ছটা মা থাকলেও নয়, উইদাউট মাই পারমিশন ও একটা ছেলেকে ভালোবাসে কি করে? আমার মনে হয় দাদা আমরা একবার সৌমিত্রর সাথে কথা বলি। ডাইরেক্ট ভদ্র ছেলে, ট্যালেন্টেড। চলো তোমাকে আমি বেহালা থেকে বনগা পর্যন্ত ওরকম লক্ষ লক্ষ ভদ্র ট্যালেন্টেড ছেলে দেখাচ্ছি। প্রশ্ন হচ্ছে ওরা তিস্তার জন্যে এ বাড়ির জন্য ফিট কিনা। গেল হপ্তায় অপরেশ বলছিল ওর বড় ছেলের সঙ্গে তোমার সম্বন্ধের কথা, কিন্তু আমি তোমার সঙ্গে কথা না কয়ে হ্যাঁ বলিনি। আর তোমার এতটুকু কার্সি হলো না আমাকে জানাবার? নিউ জার্সির ছেলে, ডাক্তার। আচ্ছা তুমি তোমার ব্যাকগ্রাউন্ডটা ভুলে যাচ্ছ কি করে? কি ফিউচার তুমি ডিজার্ভ করো আর কি অন্ধকার পছন্দ করছো সেটা একবার ভাবো। কি হলো, তুমি কিছু না বলো স্ট্যাচুর মতো দাঁড়িয়ে থাকবে নাকি? হে বিয়ে আমি চাই না, মাথা থেকে ওসব ঝেড়ে ফেল, এটা একটা সাময়িক ভালো লাগা, জাস্ট ফরগেট ইট। বিয়ে করলে আমি ওকেই বিয়ে করব। মানে এই বিয়ে হবে না, মিত্তির বাড়ির মেয়ের এরকম বিয়ে হবে না, কথাটা পরিষ্কার হলো? তাহলে তাহলে মিত্তির বাড়ির বাইরে বিয়ে হবে, থাকো তোমরা তোমাদের বাড়ি নিয়ে থাকো। এই জানিস তো সৌমিত্র পাঞ্জাবিটা মনে হচ্ছে বুটিক থেকে কেনা, আমাদের বুটিক থেকে কেনা। মানে এই আংটি মাংটি তো পরিয়ে দে ছেলের পক্ষে সই করবেন সৌমিত্র বাবা। হ্যাঁ বলছিলাম ওনাকে একটু ডাকুন না। আমি তো আপনি মানে সৌমিত্র বাবা 10-12 বছর হলো মারা গেছে। ও আচ্ছা, এই আমরা বন্ধু বান্ধব মিলে। আরে আচ্ছা আর একটা কথা ছিল, মেয়ের পক্ষে কে সই করবেন? মেয়ের পক্ষে মানে মেয়ের কাকা। আরে তাতাই সব হয়ে যায়নি তো? না না আসুন আসুন। দেখ তাক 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 তোমাদের মঙ্গল হোক, তোমরা সুখী হও। শুধু তাই নয়, ভালোবাসলে যে বিশ্বের কোনো কিছু বাধা নয় তার এক্সাম্পল হয়ে তোমরা বেঁচে থাকো। বাস দ্যাটস অল। আর বেশি কিছু বলতে দিলে এবার হয়তো মেনি মেনি হ্যাপি রিটার্নস অফ দ্য ডে বলে ফেলবে। কি হলো রে, এত ইনফর্মাল? প্লিজ মেক ইওরসেলফ কমফোর্টেবল। ভালো আছেন? একটু আসি। কি রে তুই তো দেরি করলি। আরে এসছিল নি আমি। আসলে রণজিৎ আসেনি কাকু? আমি বলছিলাম যে হ্যাঁ বলো বলো সুজ, আপনি কি নেবেন, রাম না হুইস্কি? ওয়েল ফ্রম মহুয়া টু ম্যাকডোয়েল এনিথিং। আচ্ছা আমি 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 সবাইকে একটু বলে নি, সবাই একটু মন দিয়ে শুনবেন। হ্যাঁ বল। আচ্ছা খাওয়া দাওয়া উপরে ছাদে, সুসুগত, আর বার হচ্ছে এই ঘরে। হ্যাঁ বার আনলিমিটেড বার বার। আর এ ঘরে ফুলসজ্জা, এ ঘরে কিন্তু রাত 12টা অবধি নো এন্ট্রি। আর এই যে মানে আলো টালো সাজানো গোছানো গেট টেট, এ একদম সৌমিত্র অবশ্য চাইনি, আমি অবশ্য এসবের কিছুই জানি না।
টোটাল ক্রেডিট গোজ টু সুজয়, সুজয় ডেকোরেটর। ওয়েল ডান, দারুণ হয়েছে। আচ্ছা বলুন কাকু, আপনি বলুন, এসব না করলে বিয়ে জমে? বটেই তো। তবে একটা কথা আছে, সৌমিত্র একবার বিয়ে করবে নিশ্চয়ই। কি রে একা জানি কেন? হ্যাঁ, আবার আরেকটা কথা যেটা সবকে বলছি, মন দিয়ে শুনে নিন। বাথরুম আর রান্নাঘরের দরজাটা কিন্তু পাশাপাশি, রাত বাড়লে গুলিয়ে ফেলবেন না। না না কাকু, আপনি বলুন, ওই দুবারই তো মেশিন আছে। রিয়েলি তোমার দারুণ সেন্স অফ হিউমার। অরিজিৎটার কি হলো বলো তো? আমি ফোন করেছিলাম, তখন বলেছে 7টার মধ্যে চলে আসবে। কি জানি। এই জয়দেব শোন, আরে অরিজিতের কি হলো? অরিজিৎ তো কি একটা কাজে ফেঁসে গেছে, মানে মানে এতবার করে বলেছিলাম, দেখ আজকের দিনটা তো ফ্রি থাকার কথা ছিল। ফোন কর না। ফোন করেছি, ও এসে যাবে, তুই চিন্তা করিস না, একটু তো রাত হবে। ও ইয়ে মাঠটা খুলে দিয়েছি। আমি ফাইনাল ইয়ারে সৌমিত্র ক্লাস নিতাম, এই ছবিটা আপনার জন্যই আঁকছি, কমপ্লিট হলে আপনি দেওয়ালে টাঙিয়ে রাখবেন। আসি, ছবিটা শেষ করতে হবে। I'm always late. Late forever. Tista goira? Odi kache cha. আমি একটা পার্টি থেকে একটু খেয়েছি। নো প্রবলেম, চল ভেতরে। তিস্তা কই, তিস্তা কই? ওই তো ওদিকে আছে। শোন না, আমি ওকে ট্রিট করে চলে যাব। আই মাস্ট স্টে হিয়ার। কেন রে, চলে যাবি কেন? থাকার ইচ্ছে নেই তোর এখানে। আমি জানতাম তুই তিস্তার মতো একটা মেয়েকে নিয়ে এরকম একটা মেস করবি। সরি, আজকের দিনে তো এসব কথা তুলব না। পাগলামি করিস না, চ। পাগলামি নয়, তুমি খুব ভালো করে জানো বর, সালা মিত্তির বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে। হ্যাঁ, কপাল করে এসেছো বর। সর কথা শোন, আমি সামলাচ্ছি, আমি দেখছি, তুই ওদিকটা দেখ, আমি আছি তো, যা ওদিকে। আমি তাহলে আসি? হ্যাঁ হ্যাঁ, প্লিজ। থ্যাংক ইউ। উইশ ইউ অল দ্য বেস্ট। থ্যাংক ইউ। দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানে শীষের আগায় একটি শিশির বিন্দু। খুব সুন্দর লাগছে। থ্যাংক ইউ, লাভলি ফ্লাওয়ার্স। থ্যাংক ইউ। কিন্তু এটা কেমন হলো, ফোনে যখন আমার সঙ্গে কথা হলো তখন বলা হয়েছিল যে 7টায় আসা হবে, এটা কি ঠিক হলো? আশা আর আশা, ভবের আশা, আশা মাত্র হলো, আবার ভাববাচ্চে চলে গেলে। আমি একটা জরুরি মিটিং, বিজনেস মিটিং ফেলে এসেছি, আমি হুট করেই চলে যাব। আমি জাস্ট তোমাকে একটা কথা বলে, একটু শুনে যা, তুই যা, আমি আসছি। হ্যাঁ, একটু জরুরি দরকার আছে, শুনে জানা। কথা শেষ হলে একটু আসিস। হ্যাঁ, যেটা বলছিলাম, আমি তোমার কাছে এসছি, কথাটা বলতে এসছি। দেখো তিস্তা, আমি তোমাকে বহুদিন ধরে চিনি, খুব ভালো করে চিনি, I admire you a lot. খুব ভালো থেকো। থাকবো। সৌমিত্র আর্টিস্ট হিসেবে কিন্তু অসামান্য। বাই বাই। ও হ্যাঁ, আমার ওই ফোন নাম্বারটা বোধ হয় তোমার কাছে। এনি কাইন্ড অফ প্রবলেমস, একটা As a true friend, I shall always be there. Bye. Bye. না, সেটার ব্যাপারে আমার
আরে অরিজিৎ, ওয়েলকাম। এত দেরি করলে কেন? এটা কি করলেন কাকু, আটকাতে পারলেন না? এটা হলো? হ্যাঁ অরি, অরি শোন, ও কিছু না, একটু বেশি। অরে শোন শোন, কি কি হয়ে চলে যাচ্ছিস? আরে মানে সবই তো কি ভাববে বলতো। এই শোন, আমি তোদের মতো হিপোক্রিট নই যে পেছনে সালা কাঠি করব আর সামনে গিয়ে দাঁত কেলাবো। সরি, আই কল আ স্পেড আ স্পেড। যা গিয়ে তেল মার্কে যা। শোন অরে, অরে নমস্কার। হ্যালো, আসুন। এটা আর্টিস্ট সৌমিত্রর? হ্যাঁ আসুন আসুন। কদিন আগে আপনার টিভিতে একটা ইন্টারভিউ আমি দেখেছি। আপনি মিনিস্টার সোমনাথ সেনের ওয়াইফ না? এক্স। রাইট, এক্স ওয়াইফ। এখানে আমার পরিচয়টা অন্য, আমি তিস্তার পরিচিত। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি তিস্তার কে হন? শর্মিষ্ঠা দি হই। ও আচ্ছা আচ্ছা। এই তো, থ্যাংকস ফর কামিং। এক্সকিউজ মি। যা আসুন। খুব সেজেছে, আসুন। ইউ আর এ ভেরি লাকি ম্যান। তুমি কি পেলে তুমি কল্পনা করতে পারছো না। আমার খুব ভালো লেগেছে তুমি চেকটা নাওনি। ও তিস্তা, বলছিলাম যে মেয়ে কিসিও देख देख कैसे चमक रहा है। अरे आवाज सलाते वाला लेके गया बाबा, तो तेरा की सब मेरे लिए भांगा आकाश लिए बस रुको लीजिए माजरा चंगना बवाल। क्या चमक देखो, चलो क्या चमक। अरे चल चल, किया चल किया जगह सब चल सब। ये असली हीरा है, अरे बाबा असली माल है सब, ये असली माल है। चल चले, अरे के चमक देखो रास्ते वाला कब घूमता लगा रहा है। चल beautiful, you're just like the woman of my dream. Yeah.
তোমার সব লজ্জা, তোমার সব গোপনীয়তা আমাকে দাও, আমি খুব যত্ন করে রেখে দেব সারা জীবন। সত্যি একটু নষ্ট হবে না। আমার ভালো মন্দ সমস্ত নেবে তুমি ভালোবেসে। প্রমিস। তোমার আমাকে বলা উচিত ছিল,
আমি মেইনলি আপনাদের কাছে ক্ষমা চাইতে এসেছি। সৌমিত্র আমার বন্ধু, ইনফ্যাক্ট আমার মাধ্যমে ওর সাথে আপনাদের আলাপ। বিশ্বাস করুন, ও যে এরকম একটা এম্বারেসিং কাণ্ড ঘটাবে আমি ভাবতেও পারিনি। রিয়েলি সরি মেশামশাই। আমি কাউকে দোষ দিই না বাবা। বসো। নিজের মেয়েকেই ঠিক মতো তৈরি করতে পারেনি, কেউ যদি যে যে আগুনে ঝাঁপ দেয় তাকে কি করে থামাবো বলো? বাবা, আমি এমন মাথা গরম করে ফেলল যে মেয়েটার সঙ্গে মুখ দেখা দেখি পর্যন্ত বন্ধ হয়ে গেল। এখন মেয়েটা কেমন আছে, কি করছে সেটা পর্যন্ত জানার উপায় রইল না। কিছুটা অস্বস্তি আর কিছুটা, মানে সব কিছু এমন তাড়াতাড়ি হয়ে গেল যে ছোট থেকেই এরম আমার। ইট ডিডন্ট ডেভেলপ। I know it's flat. কিন্তু এটা তো আমার দোষ না, এটা তো আমার কোনো হাত নেই। অথচ তোমার ওই জায়গাটা যে ভালো না, খারাপ, সেটা তুমি আমাকে কারণ আমি শুধু ওই জায়গাটা নই, আমি পুরোটা আমি। তাই মানুষ 6.5-7 ফিট লম্বা হয়, আবার 3.5-4 ফিট লম্বা হয়, ফর্সা হয়, কালো হয়, দেখতে ভালো হয়, আবার না ভালো হয়। কিন্তু সেটা সে কী করবে, সে তো নিজেকে বানায়নি। Otherwise, I'm perfect. Otherwise, I'm normal. I'm all right. You said I'm
beautiful. পৃথিবীতে হাজারটা লক্ষ লক্ষ মেয়ে আছে যাদের এই প্রবলেমটা আছে, তারা কি করবে? হরমোন তো আর মানুষের চাহিদায় চলে না, শরীরটা ঈশ্বরের দেওয়া, নিজের পছন্দের নয়। অথচ আমার সম্পূর্ণ অধিকার আছে নিজের পছন্দ অনুযায়ী বিয়ে করার। কি চাই কি চাই না সেটা বেছে নেবার সম্পূর্ণ অধিকার আমার ছিল। তোমার এক সত্যিটা বলতে তো ভয় পেলে কেন তুমি? কি করে একটা মেয়ে একটা মানুষকে দুম করে এরকম একটা কথা বলে দেবে? তুমি বিয়ে করছো আমাকে, অথচ এই গোপন কথাটা বলতে আমাকে এত সংকোচ? তুমি যে প্যাডিং ব্যবহার করো কেন করো? ওই জায়গাটাকে চাপা দেওয়ার জন্য সকালের সামনে একটা ভরাট তিস্তার চেহারাকে প্রেজেন্ট করতে চাও? না না, ব্যাপারটা তা নয়, আমি এটা কলেজের সময় থেকেই ইউজ করছি। সেই তো, ওই মিথ্যাটাকে চাপা দেওয়ার জন্য তো। তোমার মনে যদি কোনো সংশয় না থাকে তাহলে কেন নকল ডিভাইস? তুমি যদি এত কনসিয়াস হও তাহলে তুমি আমাকে সত্যি কথাটা বলনি কেন? এখন বিয়ের পর আমাকে আটকে ফেলে সত্যি বলা না বলা দুটোই তো সমান। তোমাকে দেখে ভেবেছিলাম যে তোমার সঙ্গে কথা বলে আমার মনে হয়েছিল যে বুঝলে তুমিই বুঝবে, এইটা এইটা অন্তত তোমার কাছে ম্যাটার করবে না। তাই তো এতদিন আমি কাউকে বিয়ে করিনি, তাই না? তুমি ওকে বলেছিলে না সৌমিত্র যে এই বাইরের পালিশটা কিচ্ছু নয়, শরীরটা জাস্ট একটা খোলস, মনটাই আসল? তাহলে তারপরে তুমি এইসব কথা নিজের জীবনে বিশ্বাস করো না। আমি শোনো, আমি পুরো ব্যাপারটা দেখছো কিরকম হয়ে যাচ্ছে, বাদ দাও। ইউ হ্যাভ চিটেড মি বাই নট টেলিং দ্য ট্রুথ। আমাকে ইচ্ছে করে ঠকিয়েছো তুমি জেনে শুনে। তুমি আমায় ঠকিয়েছ, তুমিও ঠকিয়েছো আমায়। তুমি তোমার নিজের মনের কথা ঠিক ঠিক বলোনি, আমায় মিসগাইড করেছ, আমাকে ইমপ্রেস করার জন্য সব ভালো ভালো কথা বলেছিলে। উত্তরগুলো আগে থেকে ভেবে রেখেছিলে না? কেন এইভাবে অপমান করছো আমায়? নিজের বাড়ি ঘর প্রতিপত্তি সমস্ত ছেড়ে এসেছি আমরা ভালো থাকবো বলে, এটা কি হচ্ছে বিয়ের পরের দিন? সে কি হচ্ছে এসব? দোষটা আমার, আমি ভদ্রতা করে I didn't have sex with you before marriage. Oh God. কেন করলে এটা তিস্তা? তুমি যদি আমাকে আগে সত্যি কথাটা বলতে তাহলে হয়তো ঠিক করলে না তুমি, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। ওর গিফট চেকটাও তো অপমান করে ফিরিয়ে দিয়েছে। হাজার বার বারণ করেছিলাম, যেও না যেও না। ভেবেছিলাম একটা ব্রিজ তৈরি হবে, অন্তত আমার মাধ্যমে যদি এবারের সঙ্গে একটা যোগাযোগ থাকে, হলো না? সৌমিত্র খুব ভালো ছেলে, ভালো ছেলে, প্রচুর ট্যালেন্টেড ছেলে, কিন্তু ওর মধ্যে একটা চূড়া পলিটিক্স আছে, হাসতে হাসতে ছুরি মেরে দেবে। আরে না না, কি আমার ইনফ্যাক্ট ছেলেটাকে কোনো সময় বাজে লাগেনি, টু বি ভেরি অনেস্ট। বাট তোমার তো সবাইকেই ভালো লাগে, সবাই তো আর এ বাড়ির জামাই হতে পারে না। বনে দিয়া না সৌমিত্র কি করে বুঝবে বলুন? আমার বাবা বলতেন, চেষ্টা করলে ধনী হওয়া যায়, বনেদি হওয়া যায় না।
এই দেখুন না আমাদের জোড়াশাকর বাড়িটা, যেটা দাদু জগবন্ধু কলেজকে দান করেছেন। সেখানে প্রচুর ফার্নিচার, পেইন্টিংস, দুষ্প্রাপ্য সব বই, ইনফ্যাক্ট লট অফ এক্সপেন্সিভ স্টাফ। দাদু জাস্ট অরিজিত আগে তুমি আমার একটা উপকার করো ভাই, তিস্তা আমার সব, সেটাও মানুক বা না মানুক, ওর সুবিধে অসুবিধেগুলো আমাকে একটু জানিও, নইলে এত উৎকণ্ঠা এই বয়সে আর সহ্য করতে পারবে না শরীরটা। মা যেটা হয়েছে সেটা খুব অসম্মানজনক। কোনো মানুষ এভাবে কোনো মানুষকে এই জন্য অ্যাকিউজ করতে পারে না, জাস্ট পারে না। আমি তো সত্যি ওকে কিছু বলিনি না, জানলে হয়তো ডিসিশনটা হয়তো অন্য ডিসিশন নিত। কি বলতিস তুই? আই ডোন্ট হ্যাভ প্রপার ব্রেস্ট। বিয়েটা তোর সঙ্গে না, তোর শরীরের সঙ্গে। ওর ফ্যান্টাসির দায়িত্ব তোকে নিতে হবে। আচ্ছা, যখন কোনো ছেলের শরীরে কোনো অঙ্গ ঠিক না থাকে সে কি করে? প্যান খুলে দেখি বলে, সেই এটা চলবে কিনা? যখন আমাকে প্রপোজ করলো, হি ওয়াজ এ ডিফারেন্ট ম্যান, একজন শিল্পী, এরকম মানসিকতা দূর, সব শালা সমান।
ঠিকই নিয়েছে নাকি দুনিয়ার সব ঠিকঠাক মেইনটেইন করে দোকান সাজিয়ে দাঁড়িয়ে থাকবো দেবদাসের মতো বাবুরা বাঁচবেন কিনবেন খাবেন ঠিক করেছিস কি কি আবার চলে এসে ইউ ডান দ্য রাইট থিং যে তোর মতো একটা মেয়েকে ভালোবাসতে পারে না তার তোকে পাওয়ারও কোনো অধিকার নেই কি জানো না সৌমিত্র না আমি বলবো সে কথা আমি চাই না থাকো ওর মতো আমায় বলেছে তোমার ওই জায়গাটা ভালো না খারাপ সেটা আগে বলা উচিত ছিল এক কাঁদবি না তো ভাই ভাই করে ভাল লাগে না বাড়ি ফেরার পথ বন্ধ করে এসছো শোনা মেয়ে ওর কোনো বন্ধু টন্ধু আছে মানে একটু কথা টথা বলা যায় এমন কেউ অরিজিৎ দাঁড়া সৌমিত্রকে মূর্তি আর মানুষের তফাতটা আমি বুঝি ছিল যাই হোক না কেন বল আমার সেন্টিমেন্ট নেই একটা মার গয়না ওগুলো আমার হাতে মানুষের শরীর তৈরি হয় তুই জানিস এই যে মানুষের চামড়ার যে সঠিক রং সেটা আমার তুলিতে আমি তৈরি করি আমি পারি তুই দেখেছিস আমি বুঝতে পারছি যে আমি ঠিক নই কিন্তু কেন কেন নই আমি ঠিক হ্যাঁ কারণ আমার যে সৌন্দর্যবোধ তার সঙ্গে তিস্তা মেলে না কি কি করব আমি আমার নারীর সঙ্গে তিস্তার কোনো মিল নেই আমি প্রথম যখন দেখলাম আমার গাটা কিরম করে উঠেছিল আমি শিউরে উঠেছিলাম ফাসিল 2000 বছর ধরে শুকিয়ে গেছে দুটো বুক বুঝতে পারছিস তুই আর সেই সেই মানুষটাকে আমি জড়িত হব কি করে আদর করব আমি সম্ভব তাকে ভালোবাসবো কি করে কিরম জানিস তো ধর হ্যাঁ এতো This is the real shape. দেখ এই এই প্যাডিংটা লাগানো হলো হ্যাঁ তারপরে স্ট্র্যাপ দিয়ে ফিক্স ইট আপ দেন কভার ইট আপ জামা কাপড় পরিয়ে দে সব নর্মাল কেউ কিচ্ছু বুঝতে পারবে না বাইরে থেকে ইজ ইট নট চিটিং জয়দেব কি রে তোর কিছু বলেনি ¶¶
প্রেম কইরো না দুইজনার মন সমান না হইলে আহা প্রেম কইরো না দুইজনার মন সমান না হইলে যেমন গাছের সাথে লতার পিড়ি পানের সাথে চুনের পিরিত গো চুন বেশি খাইলে মুখ পুইরা যায় চুন বেশি খাইলে মুখ পুইরা যায় কম খাইলে ভাই মুখ জলে প্রেম কইরো না দুইজনার মন সমান না হইলে আমি চলি রে আমি বোধহয় চিরকাল গাইয়াই থেকে গেলাম এই ভালো গানের সাথে পিরিদ বাদে মাতালের পিরিত মদে গো ভাই কাদা জলে প্রেম কইরো না দুইজনার মন সমান না হইলে আহা প্রেম কইরো না দুইজনার মন হ্যালো হ্যাঁ তাতাই তিস্তা বাথরুমে বেরোলে ফোন করতে বলবো হ্যাঁ ঠিক আছে কাজ করছিলাম হ্যাঁ ফাইন আপনারা সবাই ভালো তো আচ্ছা এই একটু দেখ না রে শোনো শোনো এদিকে তাকাও কাল রাতে তোমার কাকা ফোন করেছিল ফোন করে তোমাকে চাইছিল আমি কোনো রকমে ম্যানেজ করেছি আমি তো ভেবেছি তুমি শোভাবাজার গেছো রাতে ফোনটা আসার পর থেকে আমার মাথা খারাপ হয়ে গিয়েছিল তুমি এখানে আসলে তুমি সেটা বলে আসবে না আচ্ছা ধরো আমি যদি তোমার বাই চান্স যদি তোমার কাকাকে আমি বলতাম যে একবার তিস্তাকে দিন ওর সঙ্গে কথা বলবো কি হতো ফিরে এসে দেখি তুমি নেই হোয়াট ইজ দিস গয়নাগুলো কইভাবে চাইট্রেতে ফেলে কেউ গয়নাগুলো আমার একটা সেন্টিমেন্ট আছে গয়নাগুলোর প্রতি আমাদের আরও কথা বলা উচিত ছিল ফোন করার রেসপন্সিবিলিটি পর্যন্ত নেই তোমার সেই সকালবেলা উঠে তোমার অফিসে গেছি সেখান থেকে তোমার অ্যাড্রেস জোগাড় করেছি তারপর খুঁজতে খুঁজতে আর তুমি বোকার মতো
Irresponsible. Stupid. সারা রাত তো ঘুমোতে পারলাম না আর ফোন করে আমাকে জানানোর প্রয়োজন বোধ করলে না তিস্তা তিস্তা আমায় বলতে পারো আমার তিস্তার সঙ্গে দরকার বললাম তোমায় বলতে পারো ওর বাড়িতে জানে এখনো না বলি আরে আপনার সেন্স সরি কিন্তু একটা মেয়ে বিয়ের পরের দিন বাড়ি থেকে চলে গেল মালপত্র নিয়ে আপনার ফ্ল্যাটে এসে উঠলো আপনি চুপচাপ বসে আছেন ওর বাড়িতে না জানেন আমাকে একটা ফোন করে আপনার জিজ্ঞাসা করা উচিত ছিল ছিল না কাল রাতে থেকে কি বিশ্রী কি প্রচন্ড টেনশন যাচ্ছে আমার বলুন তো ডেকে দিন ওকে রেডি হয়ে নিতে বলুন না কাল চিন্তায় ঘুম হয়নি না ও ঘুমায়নি সারা রাত বারান্দা বসে বসে কেঁদেছে তুমি তখন জেনেই গেলে তিস্তা সুস্থ শরীরে আমার কাছে আছে আত্মহত্যা করেনি বিষ খায়নি এমন কিছু করেনি যাতে তোমার ইমেজটা নষ্ট হতে পারে বা তুমি লিগালি ফেসে যেতে পারো এখন তুমি নিশ্চিন্ত আজ রাতে ঘুমোবে ও যে আজও কাঁদবে ওর হারিয়ে যাওয়া মিথ্যির পরিবার ওর সংসার ওর না থাকা ব্রেস্ট দুটো ও যে কোনোদিন কোথাও গিয়ে খুঁজে পাবে না ফিরে পাবে না কখনো পশ্চিমবঙ্গে ভালো দেহের অনেক মেয়ে পেয়ে যাবে তুমি ওকে বিরক্ত করো না প্লিজ সবার আগে উচিত বাড়ি ফেরত যাওয়া এরকম ভাবে রুটলেস হয়ে থাকলে তো নিজেকে আরো অসহায় লাগবে সে রাস্তা তো বন্ধ দাঁড়িয়েছিস কেন বস আপনি কি একবার মায়ের সাথে কথা বলুন না এরকম একটা প্রবলেম আমার মনে হয় আপনি ডিসকাস করলেই ভালো হয় আচ্ছা সিলিকন সার্জারি করা যায় না ফর হোম যে লোকটা একটা গোটা মানুষটাকে অস্বীকার করে তার জন্য সিলিকন সার্জারি আচ্ছা আচ্ছা আপনার এত এত অবসেস কেন বলতে ব্যাপারটা নিয়ে ব্লাডি শোভিনিজম তিস্তাকে আমি দীর্ঘদিন ধরে চিনি ছাত্রাবস্থা থেকে শি ইজ ডিফারেন্ট আর সব জেনেও আই রিটেইন দ্য সেম ফিলিংস আর এর জন্য তো তিস্তা আলাদা একটা মেয়ে হয়ে যাচ্ছে না সৌমিত্রটা অদ্ভুত চিপ সেলফিশ ন্যারো
কতটা ন্যারো নিশ্চয়ই বুঝতে পারছেন। তাহলে শোভাবাজে যাই কালকে? মুশকিলটা হলো কাউকে তো বলা যাবে না সবটা। সৌমিত্রর ক্ষেত্রে অবশ্য আলাদা, স্থান কাল পাত্র কোনো বোধ নেই। অলরেডি জয়দেবকে ডেকে তিস্তার ডায়াগ্রাম এঁকে বুঝিয়ে দিয়েছে। তারপর জয়দেব বলেছে সুজাকে, সুজয় আমাদের চার মূর্তিরই একজন। ওরা সব জানে? ডেফিনেটলি। সুজয় পার্সোনালি আমায় ফোন করেছিল, বিকেলে নাকি সৌমিত্র জয়দেবকে ডেকে এঁকে এঁকে সব বুঝিয়েছে। বসো, আমি একটু আসছি। আরে শোনো, লিসেন তিস্তা, লিসেন, আরে শোনো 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 শোনো, কি হচ্ছে? কোথায় যা, আই এম সরি, কোথায় যাচ্ছো তুমি? সরো, দেখো তুমি এই অবস্থায় কোথাও যাবে না। আত্মহত্যা করার মতো সাহস আমার নেই। আমি একটু যেতে দিলে ভালো হয়, প্লিজ। মনের মতো শরীরে স্ত্রী পেলে সব পুরুষরা সুখী হয় তো? তখন তারা বলবে মনের মিল। আচ্ছা তিস্তা, তুমি হঠাৎ বেরিয়ে গেল মানে কোথায় গেল? আর অন্য জেস বললো যে আত্মহত্যা করবো না। তুমি কি যেতে দিলে? গাড়ি আছে? হ্যাঁ আছে। Then you should go and follow her. I think I'll do that. শোনো শোনো, কোথায় কোথায় যাচ্ছে দেখো। This is a private problem. Studio te log dekhe ene amar body diagram eke bojhanor kono dorkar chilo ki? Tar theke ekdin shokolke ekshathe dako na, poshak khule dari puri, shobai dekhe porok kore bujhe jak tomar na pawar koshto ta. তোমার বন্ধু মহলে প্রতিদিন ফোনে ফোনে আমার দেহ নিয়ে চর্চা হবে, আর আমি সাইকোলজিক্যালি গ্যাং রেপড হব প্রতিদিন। ওয়াই? হ্যাঁ, চুপ করে আছো কেন সৌমিত্র? তোমার কিচ্ছু বলার নেই। আমি তোমার তৈরি করা বা খাজুরাহোর কোনো ভাস্কর্য নই। আমি আমাকে আমার মতো থাকতে দাও, প্লিজ। আর আমাকে নিয়ে বাজারে কোনো কথা নয়, প্লিজ প্লিজ। এরকম একটা দেহ তোমার স্বপ্ন?
nice body. Perfect. Well nourished. Ki namir? চিত্রকরের স্বপ্নের স্তন, পুরুষের ফ্যান্টাসি, আ হেরিটেজ অফ মেল পারভার্সন। ভালো হয়নি ছবিটা। এরকমটা হলে ভালো হতো না? কি করতাম জাপটে ধরতে? তিস্তায় স্নানে কোনো মজা নেই ভাস্কর, একে ঠান্ডা তার জল নেই শুকনো। আমার অন্যদিকটা তো এখনো দেখা হয়নি তোমার, কতটা খরস্রোতা আমি। আই ওয়ান্ট টু ডিভোর্স অ্যাজ সুন অ্যাজ পসিবল। তুমি যাকে যা ইচ্ছে বলতে পারো আমার সম্বন্ধে, আই ডোন্ট কেয়ার। কিন্তু কোনোদিন কোনো মেয়েকে পাওয়ার জন্য এই কথা বলো না যে দেহটা খোলস, মনটাই আসল। নেভার সে মনের মতো মেয়ে। ভেতরে ভেতরে সত্যিটাকে বলে ফেলতে লজ্জা পাবেন না কখনো। নলিত তারানবাড়ি আর দেহর মধ্যে, মানুষের দেহর মধ্যে কোনো তফাতই থাকে না। চলি, আপনার স্বপ্নের নারীকে ছিঁড়ে ফেলার জন্য মার্জনা করবেন। Shurmishtha is very worried about you. Let's go back. Tista, chalo.
কত বড় আঙুল। মূর্তির বাকি অংশটা উঠে আসছে না ক্রমশ ঢুকে যাচ্ছে? এটা কি বানাচ্ছিস? সীতার পাতাল প্রবেশ। অনেকদিন ইচ্ছে ছিল, গভর্নমেন্ট থেকে ইনস্টল করার পারমিশন দিচ্ছিল না, এখন যতদিন না সমুদ্র পার ভাঙতে ভাঙতে এগিয়ে আসে ততদিন থাকবে। বোধ হয় তোর তো এখন অনেক নাম, কাগজে প্রায় তোর সম্বন্ধে পড়ি। How are you? ভালো। তুই এখানে? সখী গৃহস্থের মতো বেড়াতে এসেছে। 4 বছর হলো বিয়ে করেছে তিস্তাকে। আর্ট কলেজ থেকেই জানতাম তুই সবার থেকে আলাদা। শুধু তাই নয়, আর্টিস্ট হিসেবে তোর কাছাকাছি যাওয়ার মতো ক্ষমতা আমার কোনোদিন ছিল না, এখনও নেই, আর ভবিষ্যতেও হবে না। তাই মানুষ হিসেবে, স্বামী হিসেবে তোর থেকে সাকসেসফুল হওয়া, সুখী হওয়ার চান্সটা আমি ছাড়তে পারলাম না। আই আন্ডারস্ট্যান্ড, তুই তিস্তাকে দেখে কেন এভাবে রিয়াক্ট করেছিলি? কোনো পুরুষের পক্ষে সম্ভব এরকম একটা শরীরকে ভালোবেসে আদর করা? ইটস ডিফিকাল্ট, আই নো দ্যাট। কিছু জিনিস মেনে নিতে হয় টু বি হ্যাপি, অ্যান্ড আই এম হ্যাপি। তিস্তা দেখো কে এখানে। আরে এসো এসো, কম, আমরা এখানে 2 দিন আছি। তুই কতদিন আছিস? হ্যাঁ, যতদিন না শেষ হয়। ডার্লিং, হোয়াট এ রিইউনিয়ন। হ্যাঁ, আরে বাবিটা কি করছে? বাবি, লিভ দ্যাট, লিভ দ্যাট অ্যালোন। বাবি বাবি, তুমি সব নোংরা ঘেটো না, ছেড়ে দাও, চলো উইল সি দিস। চলো চলো কোলে এসো। এখানে কেমন আছো? ভালো। জিত সব জেনেই আমায় বিয়ে করেছে। তোমার মতো ভয় পাইয়ে দিইনি ওকে। অ্যান্ড আই বিলিভ ইজ হ্যাপি। আর আমার কন্যা বহুদিন অবধি আমার বুকের দুধ খেয়েই বড় হয়েছে। And doctor said, খুব ভালো গ্রোথ। She's happy too. চলি। শোনো,
ওই কিছুটা আপনার শরীরকে অপমান করার জন্য মার্জনা করবেন। ভালো থাকবেন শিল্পী। Bye.